হ্যালো গাইজ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি আছি তোমাদের সাথে অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। সো এর আগের দিন আমি যেই পর্যন্ত কথা বলতে বলতে স্টপ করে দিয়েছিলাম, আজ আমি তারপর থেকে স্টার্ট করব। এর আগের দিন আমি তোমাদের বলেছিলাম যে আমি আমার এডুকেশন কোয়ালিফিকেশন সম্বন্ধে তোমাদের সাথে কথা বলবো। সো আমি আপাতত ডিএলএড কমপ্লিট করে হিস্ট্রি অনার্স করছি, আমার থার্ড ইয়ার চলছে এবং আমি চাপাডাঙ্গা কলেজ থেকে হিস্ট্রি অনার্স আপাতত করছি। সো এর পাশাপাশি আমি তোমাদের সাথে আমার ম্যারিড লাইফ সম্পর্কেও শেয়ার করব। আমার বিবাহিত জীবন সম্পর্কে হয়তো তোমাদের অনেকেরই জানার কোয়েরিজ থাকবে। সো ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের স্কিপ না করে দেখতে হবে, ওকে? সো চলো একটু ছাদ থেকেও আমরা ঘুরে আসি এবং তোমাদের এখানকার ভিউটা দেখাতে দেখাতে আমি তোমাদের সাথে কথা বলবো। সো লেট স্টার্ট। আমি অ্যাকচুয়ালি লাভ ম্যারেজ করেছিলাম এবং আমার হাজব্যান্ডের সাথে আমার একটা কাজের সূত্রেই দেখা হয়েছিল। সব হয়তো তোমাদের সাথে আজকের এই ব্লগটা শেয়ার করতে পারবো না, তবে আমি অন্য কোনো একটা ব্লগে তোমাদের সাথে আমার ম্যারিড লাইফটা ডিটেলসে শেয়ার করব। পুরোটা হয়তো বলতে পারবো না, তবে এইটুকুনি বলতে পারি আমি লাভ ম্যারেজ করেছিলাম এবং কোনো একটা ব্লগে আমার হাজব্যান্ডের সাথেও তোমাদের সবাই আমি ইন্ট্রোডিউস করিয়ে দেব। একজন স্টুডেন্ট হওয়ার পাশাপাশি আমি একজন হাউস ওয়াইফও। সো আমি আগে স্টপ হয়ে গেছিলাম অ্যাকচুয়ালি, এত জোরে মানে বিদ্যুৎ চমকাচ্ছে এখানে, লিটারেলি এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি এত ভয় পেয়ে গেছিলাম। কিন্তু যাই বলো, এখনের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। মানে যারা ধরো ফটোগ্রাফি করে, যারা ধরো রিলস ভিডিওস বানায়, তাদের জন্য খুব ভালো একটা ওয়েদার। মানে খুব সুন্দর করে, বেসিক্যালি ভীষণ সুন্দর করে ছবি তোলা যাবে। সো আমি যেখানটা বলছিলাম তোমাদের সাথে আমার ম্যারিড লাইফ, তো এই ভিডিওটায় আমি পুরোটা বলতে পারবো না, হয়তো পরের ভিডিওটাই বলবো। সো এর পাশাপাশি একজন হাউস ওয়াইফ হওয়া সত্ত্বেও মানে আমি ভেবে দেখলাম, ধরো যে সমস্ত কাজগুলো, ঘরের কাজগুলো আমি করছি বা আমার পড়াশোনা বা যাই করছি, যাই কাজ, ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। আমি একাই কেন দেখবো, তোমরাও দেখো আমার সাথে। এবং আমার ক্যামেরার পেছনে যেই মানুষটা আছে সেই মানুষটাকেও তোমাদের সাথে আমি দেখাবো একদিন, বললাম আমি। সো যাই হোক, মানে প্রত্যেকটা, আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো দরকার এবং প্রত্যেকটা মেয়ের একটা নিজস্ব আইডেন্টিটি থাকা দরকার। এই ভেবেই আমি আমার এই চ্যানেলটা খুলেছি। সো তোমরা প্লিজ প্লিজ প্লিজ, মানে একান্ত আমার অনুরোধ, সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবে, পাশে থাকবে এবং আমি আমার এই বাড়ির কাজ এবং পড়াশোনার ফাঁকেও যতটুকু টাইম পাবো আমি তোমাদের সাথে কিছু ভিডিওস বা ধরো কিছু মানে স্টোরি বা রিলস এই সমস্ত শেয়ার করার চেষ্টা করব। কিন্তু তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং কমেন্ট করতে ভুলবে না। তোমাদের যার যা মন্তব্য ভালো লাগে, কারোর খারাপ লাগে বা কেউ কিছু আমার ত্রুটি দোষ তার যেটা মনে হয় তোমরা সেটাই কমেন্টে লিখবে এবং অবশ্যই আমার সাথে থাকবে এবং চ্যানেলটা শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সো বাই। আর সব শেষে তো একটু ঢং করতেই হবে, তাই না? দেখো আজকে ওয়েদারটা এতটাই সুন্দর যে এমনি মনটা আনন্দে ফুরফুর ফুরফুর করছে। সো চলো পরের ভিডিওতে দেখা হবে।